আসসালামু আলাইকুম। তো আজ আমরা দেখাবো ওয়াশিং মেশিনের কিভাবে কাপড় কাচতে হয়, কাপড় কাচার প্রস্তুত প্রণালী। তো সিঙ্গার ওয়াশিং মেশিন, এটা হচ্ছে 9 কেজি। কত মডেল দেখাও তো একটু। আচ্ছা, এবার এটা হচ্ছে অটো, এই ঢাকনা খুলে দিলাম। এখন ভিতরে একটু দেখাও জায়গা। আচ্ছা, এবার কাপড় চোপড় দিয়ে দেই। দিলাম দিলাম দিলাম। এরপরে কি করতে হবে? আসসালামু আলাইকুম। তো এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে যখন আপনারা কাপড় চোপড় ধুবেন তখন যেটা করবেন, একসাথে কিন্তু রঙিন কাপড় এবং সাদা কাপড় একসাথে দিবেন না, তাহলে কিন্তু এখানে যে কাপড়গুলো রং উঠে সেগুলো কিন্তু সাদাটা রঙিন হয়ে যাবে। তো আমার এখানে সবই আজকে পুরাতন কাপড় চোপড়, সেজন্য কিন্তু একটা সাদা কাপড় গেছে, তা ওটা কিন্তু আগে থেকে রং লাগানো, সেজন্য আর আমি আলাদা করি নাই। তো আপনারা যখন কাপড় ধুবেন তখন এটা একটু খেয়াল রাখবেন। সুইচটা দিয়ে দিই, সুইচটা পিছনে আছে, আমি সুইচটা দিয়ে দিলাম। আচ্ছা, এখানে যে একটা ডিসপেন্সার আছে, এটার মধ্যে আসলে পাউডার দিতে হয়। তো আপনারা যদি পাউডার দিয়ে করেন তো সেখানে পাউডারটা এই পাশে দেবেন, আর লিকুইড দিয়ে করলে এই পাশে দিতে হবে। আর আপনারা চাইলে কিন্তু এর মধ্যে না দিয়েও কিন্তু আপনারা নিচেও এমনিতে দিতে পারেন। তো আমি যেটা করি, আমি এমনিতেও এরপর দিয়ে একটু দিয়ে দেই। দিয়ে দেওয়া যায়, কোনো সমস্যা নেই। ঢাকনা দিয়ে দেবা? এখন ঢাকনাটা অটোমেটিক আস্তে আস্তে পড়ে যাবে ঢাকনাটা। এখন আমি অন করে দিচ্ছি আর কি। তো পাওয়ারটা দিয়ে দিলাম। এখন হচ্ছে ওয়াটার লেভেলটা সেট করব। আর হচ্ছে যখন আমি মানে প্রথম কিনেছিলাম তখন কিন্তু আমাদের যে ভাইয়া আসছিল উনি কিন্তু একবারেই আমাকে সব কিছু সেটিং করে দিয়ে গেছে, সেজন্য কিন্তু এখানে সব কিছুই দেওয়া আছে, ওয়াশ, রেঞ্জ, তারপরে স্পেন, তো সব দেওয়া আছে। আমি আর কিছুই করি না। আসলে ইলেকট্রনিক্স জিনিস আসলে বেশি হাতাহাতি করলে কিন্তু এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য আমি কিন্তু এখানে দিয়েছি 60 মিনিট। এখন এই যে আমি স্টার্ট দিয়ে দিলাম। তো এখন যেটা হবে, এই যে এখান থেকে এই যে পানি পড়তেছে, আর পানির লাইনটা আমার আছে হচ্ছে এই যে এখান থেকে নেওয়া, ওই যে এখন এভাবেই থাকবে। এরপরে আসলে ধোয়া হবে, যাই হোক না কেন 2-3 বার পানি নিবে। তো এটা হচ্ছে অটোমেটিকলি নিজেই করে নিবে। 1 ঘন্টা পরে আমার কাপড় চোপড় ধোয়া হয়ে যাবে এবং 80%-এর বেশি মানে শুকনা হয়ে যায় আর কি। এটা সিঙ্গারের 9 কেজি মডেল হচ্ছে এই যে SWM 97108X, 9 কেজি। তো এখন ধোয়ার কাজ করছে, কাজ করবে ওরা নিজেরা। তো দেখতে থাকুন। তো এই ওয়াশিং মেশিনটা নিয়েছিল 25,800 টাকা। তো এটা 6 মাসের কিস্তিতে নেওয়া যায়। কাঁচার কাজ চলছে, যে ঘুরছে দেখা যাচ্ছে না বিদ্যুৎ দিয়ে।
কাচতেছে, কাছের ভিতরতে ভালো দেখা যাচ্ছে না, শব্দ শোনা যাচ্ছে। 36 মিনিট আছে আর। সাত মিনিট আছে এখন। তো কাপড় কাচা শেষ হয়ে গেছে, মেশিনের কাজ মেশিন করে ফেলেছে ওয়াশিং মেশিন। তো একটু পরেই একটা সিগন্যাল দেবে, সিগন্যাল দিয়েই অফ হয়ে যাবে। 60 মিনিট অর্থাৎ 1 ঘন্টা সময় লাগলো। তো একটু পরে একটা সিগন্যাল দেবে, সিগন্যাল দিয়ে শেষ হয়ে যাচ্ছে। ওই যে ভিতরে দেখা যাচ্ছে, বের করি। এই যে সিগন্যাল দিয়ে কাপড় কাচা শেষ করলো, অর্থাৎ কাপড় কাচা শেষ হয়ে গেল। এখন তুমি একটু ধরো, আমি কাপড়গুলো বের করি। 80% মতো শুকায় গেছে, তাই না? এই এদিক গাইড বন্দার মতো সব কাপড় ওরকম বাঁধা হয়ে যায়, এদিক বাঁধা হয়ে গেছে, একদম মনে বাঁধা হয় যে পেঁচায় যায় আর কি। তো এখন আস্তে করে একটা করে ছাড়াই না। দেখালাম এটা প্রায় 80% এর বেশি শুকায় গেছে, ভিজে নাই, মানে 80% এর বেশি মনে হয় শুকায় গেছে, একদম দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, তো একদম শুকায় গেছে। আর দেখুন এটা কিন্তু অনেক পরিষ্কার হয়েছে। এই যে আমার কেঞ্জি দেখলাম